ইন্ডিয়া নিউজিল্যান্ডের মধ্যে দ্বিতীয় টেস্টের মধ্যে প্রথম দিনে আমরা যা দেখলাম যে সম্পূর্ণ স্পিন বোলিংয়ের যে ডমিনেন্স, যেখানে রোহিত শর্মার যে থিঙ্কিং যে ওয়াশিংটন সুন্দর খুব ভালো কিছু করতে পারে, আর এজ এ রেজাল্ট আমরা দেখলাম প্রথম 3 উইকেট অশ্বিন, তারপরের 7 উইকেট ওয়াশিংটন সুন্দর, যারে আমরা অস্ট্রেলিয়ান বর্ডার গাভাস্কার ট্রফির মধ্যে কিন্তু 100% টিমের মধ্যে দেখতাছি। এবং সে আজকে যে ভালো বোলিং করছে তার সুবাদে কিন্তু ভারত যে নিউজিল্যান্ড একসময় দেখতে পাইতেছিলাম যে 300+ বা 350 রান করতে পারতো, 197 রানে 3 উইকেট থেকে সেখানে 259 রানের মধ্যে অল উইকেট ডাউন। সে জায়গায় ওয়াশিংটন সুন্দরী একমাত্র বলার যে 7টা উইকেট একবার নিছে, এবং এটা শুধু প্রথমবার না যে ভারতের 2 স্পিনার মিললে সে সম্পূর্ণ 10 উইকেট নিছে। এর আগে এরকম আরও 5-7 বার হয়েছে, এবং 2024-এ এটা এরকম 2 বার হয়েছে। এর আগে ইংল্যান্ডের সঙ্গে কিন্তু এরকম আমরা হইতে দেখতে পাচ্ছি। তো নো ডাউট ওয়াশিংটন সুন্দর খুব ভালো বল করছে, এবং আগামীকালকে যে ভারতের লাগে এত একটা সোজা হইব না খেলাটা, এটা কিন্তু আমরা পিচ দেখে শুরু